হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আর মাত্র 3 দিন বাকি এবং 3 দিন পরেই আপনারা দেখতে পারবেন আপনাদের সকলের জনপ্রিয় নাটক সিরিয়াল মাশরাফি জুনিয়রের ৭৭৭তম পর্ব। এবং ৭৭৭তম পর্বে থাকবে আশ্চর্য সকল ঘটনা। কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন যারা বাড়ি থেকে চলে যাওয়ার পরপরই সুজন সাহেবকেও বাড়িতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। 2 থেকে 3 দিন চলে যাবে কিন্তু সুজন সাহেবের কোনো পাত্তাই পাওয়া যাবে না সেই বাড়িতে। আর এটি দেখে এবার নওরিনকে অনেক উইক হয়ে দেখতে দেখা যাবে। আর উইক হবার পর নওরিন তার বাবার কাছে কমপ্লেন করবে। নওরিন বলবে, সুজনকে তো দেখাই যাচ্ছে না, ও কোথায় গেছে, ও কি আমাকে ছেড়ে চলে গেছে? আর এইসব কথা শুনে এবার নওরিনের বাবা অর্থাৎ চেয়ারম্যান স্যার বলবে, না না, এটা কখনোই সম্ভব নয়, কারণ আমি সুজনকে খুব ভালো করেই চিনি। 8টা বছর যেহেতু তোমাকে ছেড়ে সে চলে যায়নি, এই কদির জন্য সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি কোনো টেনশন করো না, সুজন যেখানেই যাক সুজন সময় মতো এখানে চলে আসবেই। আর অন্যদিকে মনিকে দেখা যাবে মনিকে ফাঁসানোর জন্য এবার নোভা জোর করে মনিকে যে বিয়ার রয়েছে সেই পুরোপুরি সকল বিয়ার খাইয়ে দেবে। এবং খাওয়ানোর পর মনি যখন অজ্ঞান হয়ে পড়ে থাকবে তখন সেটি ভিডিও করে এবার একাডেমিক স্যারের সামনে ওগুলো নিয়ে হাজির করবে এবার নোভা, এবং নোভার সাথে তার দলের সকল সহকর্মীরাও ওখানে উপস্থিত থাকবে। আর অন্যদিকে এবার বিজলিকে দেখা যাবে বিজলি পুরোপুরি এবার মাতবার সাহেবের সাপোর্টে চলে যাবে, অর্থাৎ মাতবার সাহেব যেভাবে বলে দিয়েছে ঠিক সেভাবেই কাজ করা শুরু করবে বিজলি সবার সামনে বলে বেড়াবে যে এই মন্ডাই তার বউকে গুম করে রেখেছে, যাতে করে মাতবার সাহেবের উপর দোষ চাপানো যায় এবং সবাই এগুলো বিশ্বাস করবে। আর এইসব কথা শুনে এবার মাতবার সাহেবের বউর মেজাজ একদম হট হয়ে যাবে, কারণ এটা যে পুরোপুরি মিথ্যে কথা সেটা মাতবার সাহেবের বউ খুব ভালো করেই বুঝতে পেরেছে। এবং এক পর্যায়ে মাতবার সাহেবের বউ বিজলির গায়ে হাত তুলবে এবং যখন মারা শুরু করবে তখন মাতবার সাহেবকে দেখা যাবে বিজলিকে সেই মার থেকে বাঁচানোর জন্য। এবং মন্ডা এক পর্যায়ে সকল কথাই বুঝতে পারবে যে বিজলি কোনো একটা কারণে মিথ্যে কথা বলছে, আর সেটা যে কারণেই হোক না কেন সেটা মন্ডাকে এবং মন্ডার পরিবারকে বাঁচানোর জন্য। আর এগুলো বোঝার পর এবার মন্ডাকে কোনো প্রতিবাদ করতে দেখা যাবে না। মন্ডা বিজলি যেটা বলবে সেটাকেই সাদরে গ্রহণ করে নেবে। মন্ডা বলবে, হ্যাঁ বোন, তুমি ঠিকই বলেছ, আমি মাতবার সাহেবকে ক্ষতি করার জন্যই আমার বউকে আমি গুম করে রেখেছি। তুমি যদি এটা বলে তুমি খুশি হও তাহলে তোমার কথায় আমিও সহমত। এটা বলে ওখান থেকে চলে যাবে মন্ডা। আর এছাড়াও থাকছে আরও আশ্চর্য সকল ঘটনা। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এবং মাশরাফি জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।